এই যে এলাকাতে এখানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা ভাঙনের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জিও ব্যাগ ডাম্পিং করছি এবং বড় ধরনের দুর্ঘটনা যেন না ঘটে সেটি আমরা রক্ষা করতে পেরেছি। এদিকে প্লাবিত এলাকায় ২০,০০০-এরও বেশি মানুষ এখন পানিবন্দী। তাদের মাঝে সরকারি ত্রাণ বিতরণ শুরু হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম বলে অভিযোগ ভুক্তভোগীদের। ইন্ডিপেন্ডেন্ট নিউজ ডেস্ক। এদিকে বৃষ্টি ও উজানের ঢলে গত কয়েকদিন ধরে বাড়ছে পদ্মার পানি। এর জেরে দেশের মধ্য অঞ্চলে কয়েক জেলায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। ফরিদপুরের সদর, চরভদ্রাসন, সদরপুর ও ভাঙ্গা উপজেলার শতাধিক গ্রামের মানুষ পানিবন্দী। বন্যা পরিস্থিতি নিয়ে আরও জানাতে ফরিদপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মফিজুর রহমান। আর মফিজুর, জেলার কোন কোন এলাকা বন্যা কবলিত, আর নিম্নাঞ্চলে পানি আগের চাইতে বেড়েছে কিনা, আর ভুক্তভোগীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে জানাবেন। জেলার মধ্যে মূলত ফরিদপুর সদরের ৩টি ইউনিয়ন, চরভদ্রাসনের ৩টি ইউনিয়ন এবং সদরপুরের ৩টি ইউনিয়ন সবথেকে বেশি পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্লাবিত হয়েছে। এই সকল ইউনিয়ন জনপ্রতিনিধিদের সঙ্গে কথা হয়েছে, তারা বলেছেন যে তাদের অঞ্চলের ৮০ থেকে ৯০% পানিতে নিমজ্জিত এবং মানুষের ঘর থেকে বের হওয়ার মতো উপায় নেই এমনটি বলেছেন। কারণ হচ্ছে এই অঞ্চলের যে ইউনিয়নগুলোর কথা বলা হচ্ছে, এই ইউনিয়নগুলো কিন্তু চরের পদ্মা নদীর চর অঞ্চলেই অবস্থিত, যে কারণে পানি বাড়লেই কিন্তু মূলত পানি চারপাশে তলিয়ে যায় ওই অঞ্চলের ক্ষেত, ফসল সহ অন্যান্য স্থাপনা। তো আপনাকে বলে রাখতে চাই যে এই পর্যন্ত সরকারি তহবিল বা সরকারি কি খাদ্য দেওয়া হয়েছে এই বিষয়ে কথা বলেছিলাম ফরিদপুরের জেলা প্রশাসক অতুল সরকার। তিনি বলেছেন যে 5টি উপজেলায় তারা চাহিদা মতো চেয়েছে এবং ক্ষতিগ্রস্ত বা পানি বন্দী যারা হয়েছে তাদের কি পরিমাণ হয়েছে সেই তালিকাও তারা চেয়েছে। ইতিমধ্যে কিন্তু ফরিদপুর সদর 4টি ইউনিয়নে 1000 পরিবারের মাধ্যমে শুকনো খাদ্য এবং শিশু খাদ্য সরবরাহ করেছে এমনটি জেলা প্রশাসক বলেছে। অন্যদিকে চরভদ্রেও কিন্তু খাদ্যশস্য বরাদ্দ দেওয়া হয়েছে। যদিও সদরপুর উপজেলার চেয়ারম্যান শফিকুল ইসলাম তিনি বলেছেন যে এখন গতকাল বিকালে আমাকে বলেছেন যে এখন পর্যন্ত তারা খাদ্য সহায়তা পায়নি, তবে প্রশাসনকে জানিয়েছেন, আশা করছেন যে দ্রুততম সময়ের মধ্যেই তারা খাদ্য সহায়তা পাবে। তো অন্যদিকে আপনাকে বলে রাখতে চাই, ফরিদপুর সদরে আসার যে 3টি ইউনিয়নের কথা বলা হয়েছে, যে নর্থ চ্যানেল, ডিগদিরচর এবং চরমাধবদিয়া, এই অঞ্চলে মানুষ ফরিদপুর শহরে আসার যে রাস্তাগুলো ছিল সেই রাস্তার অধিকাংশই কিন্তু তলিয়ে গেছে, পানি উঠে গেছে উপর দিয়ে, এবং যে কারণে কিন্তু মানুষ বাধ্য হয়ে নৌকায় আসার চেষ্টা করছে এবং নৌকায় শহরে আসতে হয় এবং যাতায়াত করতে হয়। বিশেষ করে স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু তাদেরকে একটু বিপাকে পড়তে হচ্ছে যাতায়াতের এই সমস্যা সৃষ্টি হওয়ার কারণে। আমি কথা বলেছিলাম নর্থ চ্যানেল ইউনিয়নের চেয়ারম্যান মুস্তাকুজ্জামান, তিনি বলছেন তার এলাকায় কয়েক হাজার আউশের ফসলের ক্ষেত তলিয়ে গেছে। ঠিক এমনটি ভাবে কিন্তু ফরিদপুর চর অঞ্চলে যতগুলো জায়গা পানি উঠেছে সেখানে কিন্তু চরের মানুষ আউশ ধান বা পাট বা অন্যান্য ফসল এই মুহূর্তে তাদের মাঠে থাকে, সেইগুলো কিন্তু তলিয়ে গেছে এমনটি বলেছেন। অন্যদিকে চর অঞ্চলে কিন্তু দেখা গেছে যে অনেক জায়গায় কলা বাগানও রয়েছে, বেশ কিছু সেই কলা বাগানে কিন্তু তলিয়ে গেছে এমনকি আমরা খবর পেয়েছি। তো ফরিদপুর পানি উন্নয়ন যেটি বলছে, ফরিদপুর থেকে জানাচ্ছেন সহকর্মী মফিজুর রহমান। আরও জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ। ফয়সাল, চাঁপাইনবাবগঞ্জে বন্যা পরিস্থিতি সম্পর্কে জানাবেন, আর ক্ষতিগ্রস্তরা সরকারি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছে কিনা? দেখুন, গত ২৪ ঘন্টায় চাঁপাইনবাবগঞ্জ আসলে বন্যাকে সার্বিক প্রধান দুটি নদী মহানন্দা এবং পদ্মা, দুটি নদীতেই আসলে পানি কমেছে গত ২৪ ঘন্টায়। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা যেটা জানিয়েছেন যে গত ২৪ ঘন্টাতে আসলে পদ্মাতে ১২ সেন্টিমিটার এবং মহানন্দা নদীতে ৮ সেন্টিমিটার পানি কমেছে। তবে এবার আসলে যে বন্যা চাঁপাইনবাবগঞ্জে সেটি এখনো বিপদসীমা অতিক্রম করেনি, কিন্তু বিপদসীমা অতিক্রম না করার সত্ত্বেও আসলে মহানন্দা এবং পদ্মার তীরবর্তী মানে একেবারে কাছাকাছি যে এলাকার নিম্ন অঞ্চল সেগুলো প্লাবিত হয়েছে। এর মধ্যে আমরা যে সরকারি যে হিসেব, সেই সরকারি হিসেবে আসলে ২০,০০০ মানুষ পানিবন্দী রয়েছেন চাঁপাইনবাবগঞ্জের ২ উপজেলা, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ সদর এবং শিবগঞ্জ উপজেলার। এই ২ উপজেলায় আমরা আসলে যেটা দেখেছি যে আসলে পদ্মা তীরবর্তী একেবারে নিম্ন অঞ্চলে হওয়ায় আসলে এগুলো বন্যা বাড়ার সঙ্গে সঙ্গেই ডুবে যায়। গত কয়েকদিন আগে আমি চাঁপাইনবাবগঞ্জের যে একদম পদ্মা নদীর ওই পারে যে ইউনিয়ন পাকা এবং দুলভপুর, এই দুটি ইউনিয়ন ঘুরে এসেছি। তো সেখানে যেটা দেখেছি যে কোনো বাড়িতে একেবারে হাঁটু পানি, আবার কোনো বাড়িতে পুরো বাড়ি ডুবে গেছে, এমন দৃশ্য আমরা
দেখেছি। অর্থাৎ পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় প্রশাসনের যে কর্মকর্তারা আছেন তারা যেটা বলছেন যে এই বাড়িগুলো আসলে নদীর একেবারে তীরবর্তী হয়, এগুলো আগে ভাগেই ডুবে যায়। সব মিলিয়ে আসলে পানিবন্দী যে মানুষগুলো রয়েছে তাদের অবস্থা একেবারে করুণ অবস্থা আমরা দেখেছি চরাঞ্চলে, কারণ এখানে আসলে যোগাযোগ ব্যবস্থা নেই, একেবারে পানি নির্ভর যোগাযোগ ব্যবস্থা। অর্থাৎ নৌকাতে করেই তাদের শহর বা উপজেলা সদরের সাথে যোগাযোগ করতে হয়। তারা সেখানে আসলে বিভিন্নভাবে টং তুলে বা উঁচু জায়গাতে আশ্রয় নিয়েছেন। আর আপনি যেটা বলছিলেন যে আসলে সরকারি সহযোগিতার কথা, এর মধ্যে আমরা যেটা জেনেছি যে চাঁপাইনবাবগঞ্জ সদর এবং শিবগঞ্জ উপজেলায় 40,000 পরিবারকে আসলে খাদ্য সহায়তা দেওয়া হয়েছে, কিন্তু স্থানীয় মানুষ যেটা বলছেন যে আসলে এই খাদ্য সহায়তা তাদের জন্য অত বেশি প্রচুর নয়, আরো বেশি খাদ্য সহায়তা প্রয়োজন, কারণ একেবারে তারা কর্মহীন হয়ে পড়েছেন এই বন্যার কারণে। তারা কাজে যেতে পারছেন না এবং তারা একেবারে দুর্বিষহ জীবনযাপন করছেন। আপনাকে আরেকটি বিষয় বলে রাখি, চাঁপাইনবাবগঞ্জের সদর এবং শিবগঞ্জ উপজেলা দুটি ইউনিয়ন অর্থাৎ চরবাগডাঙ্গা এবং দুর্লভপুরে নদী ভাঙন চলছে। তো আমরা যেটা দেখেছি যে পানি যখন বৃদ্ধি পায় তখনও নদী ভাঙন হয়, আবার পানি যখন কমে তখনও নদী ভাঙন হয়। আমরা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। আজকে সকালেও আমি চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মইজুদ্দিনের সঙ্গে কথা বলেছি। তিনি যেটা বলছেন আসলে ফারাক্কা ব্যারেজ হঠাৎ করে খুলে দেওয়ায় এখানে স্রোতের তীব্রতা বেড়ে যায় এবং এই তীব্রতার কারণে আসলে নদী ভাঙন শুরু হয়। তো এখনো নদী ভাঙন চলছে। তারা যেটা বলছেন যে জিও ব্যাগ ফেলে আসলে নদী ভাঙন রোধ করার চেষ্টা করা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ। বন্যা পরিস্থিতির আরো খবর জানাতে এবার কুষ্টিয়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মিলনুল্লাহ। মিলন, কোন কোন এলাকায় ভাঙন দেখা দিয়েছে? ভাঙন ঠেকাতে পানি উন্নয়ন বোর্ড কি ধরনের উদ্যোগ নিয়েছে, আর পানিবন্দী মানুষের জন্য প্রশাসন কি ধরনের সহায়তার ব্যবস্থা করেছে জানাবেন। হ্যাঁ, আসলে কুষ্টিয়ার বিশেষ করে দৌলতপুর উপজেলার 4টি ইউনিয়নের যে পানিবন্দী মানুষ তাদের দুর্ভোগ কিন্তু চরমে উঠেছে। বিশেষ করে এই উজান থেকে নেমে আসা ঢল ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার কারণে পদ্মায় যে পানি বেড়েছে সেই পদ্মার পানি বাড়ার কারণে কিন্তু নিম্ন যে অঞ্চল সেই অঞ্চলগুলো গত 7 দিন থেকে 8 দিন আগেই প্লাবিত হয়েছে এবং সেই সাথে পদ্মা নদীর যে প্রধান অববাহিকা বা প্রধান নদী খাল যেটা বলে সেটা হলো গড়াই নদী, তারও যে নিম্ন অঞ্চল সেটা কিন্তু তার আশেপাশের নিম্ন অঞ্চলের মানুষ কিন্তু প্লাবিত হয়েছে। আরেকটা কথা বলে রাখি যে আজকের যে তথ্য সেই অনুসারে কিন্তু হার্ডিং ব্রিজ পয়েন্ট, পদ্মার যে হার্ডিং ব্রিজ পয়েন্ট সেই পয়েন্টে কিন্তু পানির যে বিপদসীমা সেই বিপদসীমা 6 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গড়াই নদীর পানি কিন্তু 22 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। কিন্তু তার আগেই কিন্তু তলিয়ে গেছে অনেক এলাকা এবং যার কারণে কিন্তু পানিবন্দী হয়ে গেছে এবং এখন যে পানি একটু নামা শুরু করেছে তার ফলে কিন্তু শুরু হয়েছে ভাঙন। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, এটি হলো কুষ্টিয়ার গড়াই নদীর একটি স্থান। এটি ঠিক পদ্মার সাথে যেখানে মিশেছে তারই মুখ বলা যায়। তো এই জায়গাটায় যদি আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এখানকার যে নদী পাড়ের মানুষ সেখানে কিন্তু তাদের ভোগান্তি কিন্তু চরমে উঠেছে। ঘরের ভিতরে তাদের কিন্তু পানি, তাদের রান্নাঘরের ভিতরে পানি উঠেছে, চুলার ভিতরে পানি ঢুকে গেছে, যার কারণে কিন্তু রান্নার যে ব্যবস্থা সেটা নিয়ে বিশুদ্ধ খাবার পানি যেটা টিউবওয়েল, সেই টিউবওয়েলটি ডুবে যাওয়ার কারণে কিন্তু তাদের পানি সংকটও দেখা দিয়েছে। আর আমি যেটি বলছিলাম যে কুষ্টিয়া দৌলতপুরের যে 4টি ইউনিয়ন সেই 4টি ইউনিয়নের ভিতরে কিন্তু যে পানিবন্দী মানুষ তাদের যে সমস্যাগুলো দেখা দিয়েছে সেখানে কিন্তু গোখাদ্যর পাশাপাশি এখন পর্যন্ত সাপের উপদ্রব বেড়েছে বলে আমরা জানতে পেরেছি এবং সেই সাথে তাদের স্বাস্থ্য যে ঝুঁকি, পানিবাহিত রোগ সেইগুলো কিন্তু এখন দেখা দিয়েছে। তো মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।